নমস্কার, কেমন আছেন সবাই? আবার প্রচুর গরম, বাবারে বাবা। এই যে আবার যে আজকে এক সপ্তাহ পর চলে এসেছি। দুদিন ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এই যে ছোলাটা কল হয়ে গেছে, আজকে মাখবো। ছোলা নিয়ে নিয়েছি আর একটু শসা কুচিয়ে নিয়েছি, একটু নারকেল ছিল ঘরে কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানা গন্ধরাজ লেবুর রস আর একটুখানা বিট নুন দেবো, দিয়ে মেখে খাবো। বাবা যা গরম, সারা সপ্তাহ তো কথাই বলা হয় না বলুন। ভাল লাগলো আজকে সারা সপ্তাহ পর কথা বলতে পেরে। অন্য সময় তো ভিডিও করার টাইমই পাই না।